বিসমিল্লাহির রহমানির রহিম। আবার একটা নতুন আইপিএস আমরা বানাইছি 800 ভিএ আইপিএস। আইপিএসটি ফুল কানেকশন কমপ্লিট হয়ে গেছে, শুধু ট্রান্সফরমারটা লাগাতে হবে। এখানে আমরা মসফেট দিয়েছি 3205, চারটা 8টা 3205 মসফেট ব্যবহার করছি। একদম ভালো মানের মসফেট দেওয়া আছে। এই যে রানিং হয়ে গেছে, শুধু ট্রান্সফরমারটা আমাদের লাগাতে হবে। এরপরে ট্রান্সফরমার লাগিয়ে চেক করে একটা ভিডিও আপনাদের দেব। আর যদি কারো আইপিএস লাগে আমাদের মেসেঞ্জারে নক করবেন, এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আইপিএস দিয়ে থাকি।